সে সময় থেকে প্রশংসায় ভাসছেন শাকিব খান এবং ববি। যদিও অনেকে বলেছেন শাকিব খান সুপারস্টার, তিনি যাই করেন না কেন সব কিছুতেই বাজিমান। নোলকের টিজারের পর এবার প্রকাশ করা হলো একটি গান। শীতল পাটি নামে গানটি ববি হকের ইউটিউব চ্যানেল ববি স্টারে দেওয়া হয়েছে। শীতল পাটি গানের কথা লিখেছেন ফেরারি ফরহাদ, সুর ও সঙ্গীতায়োজন করেছেন আহমেদ হুমায়ুন এবং কণ্ঠ দিয়েছেন ও প্রিয়া খ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর। গানটি দেখার পর ইউটিউবে কমেন্টস করে সেটির প্রশংসা করেছেন শাকিব ভক্তরা। আহমেদ শামীম নামে একজন লিখেছেন, অসাধারণ গান, শাকিব খানের অসাধারণ পারফরমেন্স, এক কথায় শীতল পাটি অসাধারণ লেগেছে। সাইমুম নামের একজন লিখেছেন, গানটির কোরিওগ্রাফি অসাধারণ লেগেছে, নাচে ভরপুর শীতল পাটি। গানটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো গানের কথা। গানটিতে অসাধারণ কিছু বাংলা উক্তি ব্যবহার করা হয়েছে, যেটি বাংলা ভাষা এবং সংস্কৃতি এবং বাঙালিদের সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখকে রিপ্রেজেন্ট করেছে। নোলক ছবির পরিচালনা এবং প্রযোজনা করেছেন শাকিব সনেট। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে কেমন লেগেছে নোলকের এই গানটি? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।